মানুষ হলো বহুরূপী, নিজের স্বার্থের জন্য তারা প্রতি মুহূর্তে রং বদলাতে পারে। একটা মানুষকে আমি বোঝাতেই পারলাম না যে তাকে আমি নিজের থেকেও বেশি ভালোবাসি। তোমার ভালোবাসাটা মিথ্যা হলেও অভিনয়টা কিন্তু পারফেক্ট ছিল। দেখো শরীর ছুঁয়ে দেখেছো তুমি, মন ছুঁতে পারলা কই? পুরো লাইব্রেরি দিলাম তোমায়, তুমি পড়তে পারলে না একটাও বই। অনেক ভালোবাসতাম তোমারে, তারপর দেখি তুমি চাও না আমারে। উইরা যাইবা আগে বলবা না, তাহলে এত মায়া আমি বাড়াইতাম না। ভালোবাসলে ভালোবাসার মানুষকে শক্ত করে ধরে আগলে রাখতে হয়। জনে জনে বিলিয়ে দেওয়ার নাম ভালোবাসা নয়। খুব গরিব ঘরের মেয়ে আমি, আমার সাথে মিশতে হলে স্বার্থ ছাড়া আসতে হবে। শহর চলছে আবেগে, মানুষ মিশছে স্বার্থে। আমার ভাই স্বার্থও নেই, অর্থও নেই। আমি শুধু দেখে যাচ্ছি রং বেরঙিন মানুষগুলোকে। নিঃশ্বাসের সাথে মিশে থাকা মানুষগুলোকে কখনোই বিশ্বাসের মূল্য বোঝানো যায় না। একটা কথা বলি, টাইম পাস করার জন্য কখনোই কোনো ছেলের হাত ধরিস না, কারণ সব ছেলেরা কিন্তু বিচ্ছেদের জ্বালাটা সহ্য করতে পারে না। কষ্ট তো তখনই হয় যখন আপন মানুষগুলো পরের মতো ব্যবহার করে। মানুষ হলো বহুরূপী, নিজের স্বার্থের জন্য তারা প্রতি মুহূর্তে রং বদলাতে পারে। বুঝলে প্রিয়, কসু বুঝবা তুমি? তোমারা বুঝাইতে বুঝাইতে নিজেই এখন কম বুঝি। খারাপ সময় আর আপন মানুষ দুইটাই যখন একসাথে আঘাত করে না ভাই, তখন মানুষ বাহির থেকে নয়, ভিতর থেকেই মারা যায়। যার মনে মায়া বেশি, তার জীবনে হয়তো কষ্টটাও বেশি। আসলে কি চেহারাটাই খারাপ, নাকি ভাগ্য খারাপ? আমি যার আসক্ত সে অন্যের ভক্ত। মানসিকভাবে বড্ড ক্লান্ত আমি। আমার একটা মৃত্যুর মতো ঘুম দরকার। অনেকদিন ঘুমাই না আমি। যাও সাইরা দিলাম তোমারে জানগো, দোয়া করে তুমি ভালো থাইকো, থাইকো অনেক সুখে। কিভাবে ভুলে যাব তাকে? মানলাম সে ভাগ্যে নেই, কিন্তু মনে তো আছে। দুঃখ ছিল বেশি, সুখ ছিল অল্প। কান্না করে ফেলবা যদি শোনো আমার জীবনের গল্প। একটা মেয়ের জন্য নিজের কি অবস্থা করছি আমি। কখনো ভেবো না আমি তোমাকে ভুলে যাব। তুমি থাকবে আমার হৃদয় জুড়ে, সারাক্ষণ, সব সময়, আর জীবন তুমি আমার হৃদয় জুড়ে থাকবে। তোমার মায়া আমার পক্ষে ভোলা সম্ভব না। সারাদিন ভালো থাকলেও বাস্তবে রাত্রে তোমার কথা ভুলে থাকতে পারি না। তোমার মায়া আমাকে পুরো পুরে খায়। সব ভালোবাসা তো আর পূর্ণতা পায় না, কিছু কিছু ভালোবাসা নিয়তির কাছেও হেরে যায়। জীবন নষ্ট হয়েছে সেজন্য কোনো দুঃখ নাই, দুঃখ হয় ওইটা ভেবে নিজের জীবন নিজেই নষ্ট করলাম, মানুষ চিনতে পারি নাই। আমি খারাপ না ভাই, আসলে আমাকে বোঝার মতো কেউই নাই। কেমনে ভুলা যাব তোমারে? তোমার মায়াগুলো তো রাতে ঘুমাইতে দেয় না আমারে।
আফসোস করতে নেই, কিন্তু অল্প বয়সে করা কিছু ভুল মরণের আগ পর্যন্ত কাঁদাবে। কান্নাটা ছিল আমার, কারণটা ছিল তুমি, তাই তো তুমি মজা নিচ্ছ আর ধ্বংস হচ্ছি আমি। টাকার জন্য কখনো বন্ধুত্ব নষ্ট হতে দেখেছেন? আমি দেখছি। দুজনেই বদলে গেলাম। তুমি ইচ্ছে করে বদলে গেলে, আর আমি বদলে যেতে বাধ্য হলাম। আমি চাই তুমি ভালো থাকো, আমার হয়ে না থাকলেও ভালো থাকো। যার কাছে থাকলে ভালো থাকবা, তার কাছেই ভালো থাকো। বিনা কারণে যে আমার জীবনে দুঃখের গল্প তৈরি করেছে, আমি তাকে অভিশাপ দেব না, কিন্তু আমার প্রতিটা দীর্ঘশ্বাসের কাছে সে কখনোই ক্ষমা পাবে না। জীবনে যে পর্যায়ে গেলে নিজের প্রতি আর মায়া থাকে না, বিশ্বাস করেন ভাই, আমি এখন সেই পর্যায়ে আছি। তুমিও আমার মতো হাসতে পারবা না, কারণ আমি যে দুঃখ নিয়ে হাসি, তুমিও সেই দুঃখ পেলে বাঁচতে পারবা না। তোমার মায়াতে এমন ভাবে জড়িয়ে গিয়েছি যে তোমার নামটা মনে হলেও চোখে পানি চলে আসে। তার মিথ্যা ভালোবাসায় পড়ে আমি আমার জীবনটা তিলে তিলে নষ্ট করতেছি। এই পৃথিবীতে একটাই তুমি, যাকে আমি পাগলের মতো ভালোবাসি। বিশ্বাস করো, হয়তো আমি তোমাকে বোঝাতে পারি না, কিন্তু সত্যি বলতে আমি তোমাকে ছাড়া আর অন্য কাউকে চাই না। তোমাকে চাই কারণ তুমি আমার দুর্বলতা, আমার শান্তি আর আমার মায়ে জড়ানো ভালোবাসা। ভিক্ষুক কখনো দুইবারের বেশি ভিক্ষা চায় না। আমি তো ভিক্ষুকের থেকেও বেশি বেহায়া হয়ে বারবার তোমার কাছে তোমাকে ভিক্ষা চেয়েছি, তবুও তুমি আমাকে ফিরিয়ে দিয়েছো। আরে আমার জান, যার মায়া একবারে দেহের বাম পাশে মিশে যায়, তাকে কি আর কখনো ভোলা যায়? আমার মতো মানুষ আর কারোর জীবনে না আসুক, আমি কারোর যোগ্য না, এটা মেনেই আমার জীবন কাটুক। আসলে সমস্যা আমার, আমি বেশি আশা করি, তাই কষ্ট পাই। তোরে বুইলা যাইতাম কবে, কেন পারি না জানস? তোর ভালোবাসার মায়া আমার রক্তে মিশে গেছে। আরে হারানোর সুখে আমার দেহ থেকে আত্মা আলাদা হয়ে গেছে। সেই মানুষটার আমারে হারানোর কষ্ট তার হৃদয় পর্যন্ত স্পর্শ করতে পারিনি। শখের মানুষের জন্য যে কান্না করে, একমাত্র সেই জানে যে মায়া কতটা ভয়ঙ্কর। এই তো দেখো, আজকে যখন তুমি আমার হারায় ফেলতেছিলা, তখন তুমি আমার মর্ম ঠিকই বুঝছো। অথচ তোমার জানি এতদিন এত কইরা বোঝানোর চেষ্টা করছো, তুমি বুঝো। সুখের আশায় স্বামীকে নিজ হাতে প্রবাসে পাঠিয়ে দিয়ে বছরের পর বছর ইমুতে সংসার করে যাওয়া ওই প্রবাসীর বউটাই জানে স্বামী পাশে না থাকার যন্ত্রণা কাকে বলে। ভাগ্যের দোষ দিয়ে কি হবে, যদি নাই থাকে কপালে, কান্না করলে কি আর পাওয়া যাবে? জীবনের সব থেকে বড় ভুল হলো কাউকে পাগলের মতো ভালোবাসা আর কারো সাথে রোজ কথা বলার অভ্যাস করা। আমার চেহারা যতটা খারাপ, তার চেয়ে বেশি খারাপ আমার কপাল। জীবনে কেউ আমাকে আমার মতো করে বুঝলো না, না ফ্যামিলি, না প্রিয় মানুষ। ইচ্ছে করে কাউকে আর বিরক্ত করব না, যার কাছে যে শান্তি পায় তার কাছেই থাক। আলগা পিরিত দেখায় লাভ নাই, এখন আমি ভালো আছি বেশ। আর মানুষ
চেনা শেষ। মানুষ স্বপ্ন দেখে, আমি তোমাকে দেখি। মানুষ সুখ খুঁজে, আমি তোমাকে খুঁজি। ওহে মায়াবতী, শখের পুরুষটার একটু যত্ন নিও, কারণ পুরুষ কষ্ট পেলেই নষ্ট হয়। আমারে না ঠকাইলেও পারতা, আমি তো তোমার কোনো ক্ষতি করি নাই, শুধু তোমাকে ভালোবেসে একটুখানি ভালো থাকতেই চেয়েছি। তুমি জান আমারে ঠকাইছো না, এর শাস্তি তুমি একদিন হলেও পাইবা। কারণ আল্লাহ ছাড় দেয়, কখনো ছেড়ে দেয় না। যাকে রাখতে চাই সে থাকে না, যে থাকতে চায় তাকে রাখি না, অবশেষে আমাদের কাছে কেউই থাকে না। কি চাইলাম আর কি পেলাম, যাকে ভালোবাসলাম মন দিয়ে তাকে তো পাইলাম না জীবনে। আচ্ছা, তোমার বউ কি কখনো জানতে পারবে? বলতে গেলে তাকে বিয়ে করার আগে তোমার সাথে আমার ছোট্ট একটা সংসার ছিল। আচ্ছা, তোমার বাচ্চারা কি কখনো জানতে পারবে না যে তার মা ছাড়াও কোনো এক ধ্বংসবতী নারী তার বাবাকে অসম্ভব রকমের ভালোবাসতো? আমারে দুঃখ দিলা, সুখ দিলা, কিন্তু তোমার মনটা দিলা না। সামনে দাঁড়াও একবার, দেখি নয়ন ভরিয়া। প্রতিদিন রাতে স্বপ্নে দেখি তোমায়, সকাল হলে যাও হারাইয়া। জানি না এমন কি ভুল করছি, আমার কপালে শুধু দুঃখই লেখা থাকে। নসিব খারাপ আমার মা বাবার, তাদেরকে খোদা আমার থেকে ভালো সন্তানও দিলে পারত। সন্দেহ করার মানে এই না যে আমি তোমাকে বিশ্বাস করি না। সন্দেহ করার কারণ হচ্ছে আমি তোমাকে ভালোবাসি, আর আমি কখনো তোমাকে হারাতে চাই না। পরিবারের হাজারো কষ্টদায়ক কথা শুনেও বেঁচে আছি, কারণ একটাই, আপনার সাথে বাঁচবো বলে। তোমার প্রেম কাহিনী আমি খুব কাছ থেকেই দেখলাম, বুঝলাম, শুনলাম, তারপর নিজেকে সরিয়ে নিলাম। আল্লাহ, আমার বিয়ে মানুষটারে আমার গইরা দাও না।